নাক ডাকা আমরা প্রায় দেখি যে কিছু কিছু লোক রাত্রে, বিশেষ করে রাত্রে ঘুমের সময় নাক ডাকে, প্রচণ্ড নাক ডাকে। এই নাক ডাকাকে বলা হয় স্নোরিং। তো স্নোরিং কেন? সাধারণত স্নোরিংটা যদি আমার নাক বন্ধ থাকে কিংবা ফেরিঞ্জে কোনো লার্জ গ্রোথ থাকে কিংবা টনসিল বড় থাকে, সেসব ক্ষেত্রে নাক ডাকা শুরু হয়ে যায়। তো নাক ডাকার মেইন এটা ইএনটির প্রবলেম হলো যে নাকের ভিতরে যে নাকের পার্টিশন বাঁকা থাকলে, সেপ্টাম ডেভিয়েশন থাকলে নাকের ভিতরে যে নাসা, যেটাকে বলে ইংরেজিতে বলে টার্মিনেট, ওই টার্মিনেট হাইপারট্রফি হয়ে যায়। হাইপারট্রফিক ইনফেরিয়র টার্মিনেট হওয়াতে নাকের স্পেস কমে যায়। তখন ও পেশেন্ট নাক দিয়ে শ্বাস নিতে তার কষ্ট হয়। তখনকার সে হাঁ করে শ্বাস করে। হাঁ করে শ্বাস করার সময়, বিশেষ করে ডিউরিং স্লিপিং আওয়ার, ঘুমের সময় যখন সে শ্বাস নিতে যায় তখন সে হাঁ করে শ্বাস নেয়, এবং যেহেতু সে নাক দিয়ে শ্বাস পরিমাণ মতো নিতে পারতেছে না বলে হাঁ করে শ্বাস নেওয়ার সময় তার ভ্যালেট, উভুলা এবং সফট প্যালেটে ওখানে ধাক্কা লাগে বলে নাকের শব্দ হয়। এটাকেই বলে নাক ডাকা। তো এই নাক ডাকাটা আমরা জানছি যে হাইপারট্রফি ইনফেরিয়র টার্মিনেট হয়, নাকের পার্টিশন বাঁকা থাকলে হবে, নাকের ভিতরে কোনো গ্রোথ থাকলে হবে, কিংবা লার্জ টনসিল থাকতে হতে পারে, লার্জ টনসিল, অথবা যদি পেশেন্ট এছাড়াও যদি বাচ্চাদের বেলা, বিশেষ করে কমন যে এটা বাচ্চাদের বেলা কমন যে এনলার্জ এডিনয়েড 3 নম্বর টনসিল যেটাকে বলি আমরা সাধারণত, উভুলার পিছনে ন্যাজোফ্রেন্সে এই টনসিল বা এডিনয়েড এইটা যদি বড় থাকে সেক্ষেত্রে বাচ্চারা নাক ডাকবে। আর বড়দের বেলা, বিশেষ করে যারা হেলদি, যেটা ওবেস পেশেন্ট যারা বড়, তাদের বেলা, ওবেস পেশেন্টদের বেলা এই নাক ডাকা খুব কমন প্রবলেম। তো সেক্ষেত্রে তাদের এর সাথে আবার থাকতে পারে অনেকের টনসিল অনেক এনলার্জ থাকতে পারে, ফেরিঞ্জিয়াল কোনো গ্রোথ থাকতে পারে, সেক্ষেত্রেও তারা অস্বাভাবিকভাবে নাক ডাকে। এই নাক ডাকা একটা কমন প্রবলেম ওবেস পেশেন্টদের এবং বাচ্চাদের যাদের এনলার্জ এডিনয়েড থাকে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? এক্ষেত্রে অ্যাকর্ডিং টু দি কজ, যদি দেখি নাক ডাকা বাচ্চাদের হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা নাজোফ্রেন্সের এক্সরে করে দেখব যে এনলার্জ এডিনয়েড দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এডিনয়েডকে ফেলে দেওয়ারই শ্রেয় মনে করি, কেননা এই এডিনয়েড বাড়তি থাকতে বাচ্চাদের অনেক প্রবলেম হয়। তো পরিমাণ মতো অক্সিজেন সে পাচ্ছেন, বাতাস না নেওয়াতে অক্সিজেন তার শরীরে কম যাচ্ছে, এবং কম অক্সিজেনওয়ালা ব্লাড যখন তার ব্রেনে যাচ্ছে তখন তার ব্রেনের কগনিটিভ ফাংশনগুলো, যেমন বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি, এগুলো কমে যায়। আর বডি গ্রোথ কমে, এই বডির অন্যান্য যে ফাংশনগুলো সেগুলো রিটার্ডেড হতে থাকে, তাই রিটার্ডেড গ্রোথ হয়। এইগুলো বাচ্চাদের বেলা। এবং বড়দের বেলা যখন অ্যাবাভ 40, তখন এই যে কম অক্সিজেন, কম বাতাস নেওয়া, এটা তাকে রেগুলারলি রীতিমতো সে হার্টে যে পরিমাণ অক্সিজেন দরকার, সেই হার্ট অ্যাট দি সেম কম অক্সিজেন পাচ্ছে বলে হার্টের কোনো ইস্কেমিক হার্ট ডিজিজ ডেভেলপ করতে পারে। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে যে বয়স্ক যাদের এটা হয় তাদের বেলা আমরা এই যে যদি কোনো বড় টনসিল থাকে কিংবা অন্য কোনো সমস্যা থাকে, নাকের প্রবলেম থাকে, সেগুলো আমরা তখন সেই নাকের বেলা আমরা এসএমআর করতে পারি এবং পার্শিয়াল ইনফেরিয়ার পার্শিয়াল টার্মিনেক্টমি করতে পারি এই কমবেট করার জন্য। 2 নম্বরে এটা আর একটা করা যেতে পারে, যদি বড় টনসিল থাকে সে টনসিল রিমুভ করলেও অনেক সময় দেখা যায় যে তার সেই নাকটা কমে যাচ্ছে। এবং লেটেস্টই হলো প্লাস্টি করা একটা অপারেশন আছে, যার ফলে সফট প্যালেটকে ওখানে আমরা টাইটেনিং করে দিতে পারি, যাতে করে সে এই নাক ডাকা তার বন্ধ হয়ে যায়। এটা অনেক দেশে এটা আউটডোর প্রসিডিউর অনেকটা। তো কাজেই নাক ডাকাটা যেমন সমস্যা, তেমন সুষ্ঠু সমাধানও রয়ে গেছে। এই সবাই ভালো থাকবেন।